দাও তুমি আমার কলস খানা দাও দাও। এসো এসো সুন্দরী এসো। কলসখানা নিতে গেলে তোমায় আমি দিতে হবে পেমানি লোন। যদি না দাও কলসখানাকে আমি এই সাগর তীরে ভেঙে ফেললো। পালিয়ে যাবে কোথায় সুন্দরী? যতক্ষণ আমি তোমার কাছে গালিগুলো নিচ্ছি না ততক্ষণ আমি তোমায় ছেড়ে দেব না। अरे ले जाबो তোকে मोरेगा पहाड़ किनारे मोरेगा गोरी धनी धनी चाय के बथा बाबा के बुझाबो माँ के बुझाबो अरे ले जाबो তোকে मोरेगा गा अरे चल गोरी ले जाबो তোকে मोरेगा अरे चल गोरी ले जाबो তোকে मोरेगा ओ गोरी है কি বললে আমায়? কি বললাম? আমি তোমায় সকা বলে ডাক দিলাম হ্যাঁ আর তুমি আমায় বকা বলবে? এদিকে সরে বাবারে লাগছে লাগছে সকা। দেখো ছেড়ে দাও আমার রাগ দেখোনি কিন্তু ছেড়ে দাও। আমার রাগ উঠলে কি করবো জানো? কি করবে? এক্ষুনি ঘর করিয়ে প্যান খুলে দেবো আমি। পেন খুলে দেবে তুমি? হ্যাঁ খাবে কেন? আমার শক্তি তুমি জানো না। তুমি যে বললে কি আমার কান ধরলে আমি পেন খুলে দেবো? ওই মনে মনে বললাম আমারই। তোমার পেন খুলবে? সকা কেন আমাকে দেখে তোমাকে কি ভয় লাগে না? আমার কিসের ভয়? আমারও একটা নাম আছে, আমার বাবা মা আমার নাম রেখেছে। এমন কি নাম রেখেছে? আমার নাম জানো না? না। আমার নাম হচ্ছে হুকুর হুকুর। হুকুর হুকুর? বাবার নাম ধুকুর ধুকুর। বাবার নাম ধুকুর ধুকুর? হ্যাঁ। তারপর? মার নাম হচ্ছে বিলাতি কুকুর। ওগুলো নাম থাকে নাকি? আরে ওগুলোই আমাদের নাম, বাবা মার সবাই ওগুলোর নাম। এই শোনো। হ্যাঁ বলো। যতই নাম থাকুক হ্যাঁ জানো তুমি হচ্ছে আমার প্রিয় বন্ধু। হ্যাঁ আমি তোমায় ছাড়া থাকতে পারি না, তুমি আমায় ছাড়া থাকতে পারো না। না। না কখনো না। তাই তো আমি সর্বক্ষণ তোমাকে আমি বন্ধু বলে ডাক দেবো। তাই ও মানে ওটা ভালোবাসে ডাক দিলে বন্ধু বলে ডাক? হ্যাঁ। তবে শোনো, হ্যাঁ আমি তোমায় কেন ডেকেছি জানো? কেন? আমি যে স্বপ্ন দেখেছি। ও তুমি স্বপ্ন দেখেছো? যদি ছুটি যায় সেই দিকে সরোবরে হ্যাঁ পাবো আমি সুন্দরী লাভ, তার সঙ্গে পাবো আমি এসো সুন্দরী এসো। আর বিলম্বে পয়সা আমার কাছে শুনে এসো। আমি তোর বিচার পেয়ে মানি। দাঁড়াও বন্ধু, বাপরে আমাকে এই নষ্ট করে দিবে। আমি সুন্দরী নাই, তোমার বন্ধু আমি। ও তুমি বন্ধু? এসো। বাপরে আমি ভুলে গেছিলাম তুমি সুন্দরী। হ্যাঁ সুন্দরী। বাপরে কি থেকে কোথায় খুলে দিত আমার বন্ধু। তুমি ওই রকম ভুলেও করো না। বেশ শোনো, হ্যাঁ। আমি স্বপ্ন কিন্তু দেখেছি। তখন আমি মনে স্থির করেছি হ্যাঁ আমি যেতে চাই ওই দিঘি সরোবরে। বন্ধু তুমি স্বপ্ন শুনেছো তো? ও স্বপ্ন শুনি গো, স্বপ্ন দেখেছি। তুমি যখন স্বপ্ন দেখেছো
আমিও স্বপ্ন দেখেছি। এমন কি স্বপ্ন? এমন কি স্বপ্ন জানো? বলো। ঠিক 2:30 জানো বন্ধু? 2:30? হ্যাঁ 2:30 দেখলে? আচ্ছা, দুপুরের সময়? হ্যাঁ হ্যাঁ দুপুরবেলা এমন কি স্বপ্ন দেখলি? কি স্বপ্ন শুনলাম জানো? শুনে না স্বপ্ন, শুনে না স্বপ্ন, দেখে চোখে দেখে। ওইটাই, যখন আমি স্বপ্ন শুনছি বন্ধু, আবার শুনছি। ওই যে দেখছি। হ্যাঁ দেখছো, তুমি ওটা ধরে রাখো না। হ্যাঁ হ্যাঁ ধরে রাখলাম, বলো। যখন আমি স্বপ্ন দেখেছি বন্ধু, হ্যাঁ কি স্বপ্ন দেখলি? তুমি একদিকে শুয়ে আছো, আমি একদিকে শুয়ে আছি। আচ্ছা। যখন ওই 2:30 যখন আমি স্বপ্ন শুনলাম বন্ধু, তখন আমি ভাবছি মনে মনে, বিছানায় যখন ঘুমিয়ে আছি, কি ব্যাপার বিছানাটা ভিজা ভিজা কেন লাগছে। যখন হঠাৎ করে দেখুন বিছানায় হাত পড়েছে, আস্তে আস্তে আবার হাতটা আমার ওই পেন্টের দিকে চলে এসেছে। যখন বন্ধু আমার ঘুম ভেঙেছে বন্ধু, আমি বিছানায় একেবারে মুতে দিয়েছি। চি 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 ছয়। আচ্ছা। আর যখন ঘুম থেকে উঠে গেছি না, হ্যাঁ এটা তো স্বপ্ন। এটা স্বপ্ন দেখ। হ্যাঁ তবে শোনো, বলো। তোমার স্বপ্ন যদি মিথ্যে হয়, কিন্তু আমার স্বপ্ন মিথ্যে হবে না। হবে না? জানো আমি স্বপ্ন কখন দেখেছি? কখন? আমি স্বপ্ন দেখেছি ভোরের বেলা। ভোরের বেলা স্বপ্ন কখনো মিথ্যে হয় না। ভোরের বেলা যে স্বপ্ন দেখে, তার স্বপ্ন অবশ্যই সত্যি হয় বন্ধু। বন্ধু, ও বন্ধু, বন্ধু গো, বলো। তুমি স্বপ্ন শুনেছো তুমি যাবে, প্রেম আলিঙ্গন পাবে, তুমি যাবে। আচ্ছা বলো তো, আমি যদি যাই তো আমার কি লাভ হবে? এই শোনো, সে মেয়েটি আসবে, হ্যাঁ তার সঙ্গে যদি আরেকটি মেয়ে আসে, হ্যাঁ, তোমারও কাজ হয়ে যাবে আর আর আমারও কাজ হয়ে যাবে। বুঝেছি বন্ধু, বুঝেছি। বাপরে, লাও বন্ধু, দিলখোশের মালা দিলে তুমি দিলখোশ খুবই বেশি করে খাবে। ডালের সঙ্গে ভাতের সঙ্গে ডাল ফ্রি, আর এ ছড়া দিয়েছে আমাকে দিলখোশ। দিলখোশ ফ্রি। দিলখোশ ফ্রি। আচ্ছা, বন্ধু বলো। তুমি আমার সুখ দুঃখের বন্ধু। তুমি গেলে আমি যাব, আমি গেলে তুমি যাব, তাহলে দুজন মিলে ছুটে যাব। আচ্ছা তবে চলো, ওখানে যে রাখলে খাবে কে? মালাই গলায় পড়ো, মানে নিয়ে নেবো মালা। গলায় পড়ো। গলায় করতে হবে। ওই মেয়েটাকে খাওয়াবে, যে মেয়েটা আসবে না, ওই মেয়েটাকে ভালো করে খাওয়াবে তুমি। তাহলে এক কাজ করি, তার সঙ্গে তুমিও খাবে। তার পকেটে ভরে দিই। আচ্ছা ঠিক আছে। পকেটে কেন ভরবে? দাও, আমাকে দাও। এবার খুবই সুন্দর মানাচ্ছে তোমাকে। হ্যাঁ মনে হচ্ছে মরে গেছি। চালা গয়া চান কাহা আসমা কো ছোড় কে, এরকম ভাল লাগবে। আচ্ছা, মনে হচ্ছে ওই ফটোর মধ্যে মালা চড়াইছে নাকি। এটা মালা মানে দিলখোশ খাবার জন্য দিল। পরে দেখো, পরে যদি থাকি বন্ধু, সবাই মোবাইলে ফটো নিয়ে নিবে আর সকালবেলা ফেসবুকে ইনস্টাগ্রামে স্টোরি লাগাবে, চালা গয়া চান। ওগুলো আমি জানি না। আচ্ছা তবে চলো, আর বিলম্ব করবো না, অনেক হয়েছে। এসো আমার সঙ্গে এসো। চলো। কিন্তু বন্ধু দেখো না, হ্যাঁ অনেক দূরের পথ চলে এসেছি, কিন্তু আমি যে সেই কন্যাটিকে দেখতে পাই না। জানি না তার কি রূপ হবে, জানি না তাকে কতটা আমি ভালোবাসতে পারবো। তাকে যদি কাছে পাই, সত্যি আমার এই প্রাণ খুলে আমি তাকে ভালোবাসবো। এই জীবনখানা আমি তাকে দিয়ে দিব বন্ধু। ও বন্ধু, তুমি না প্রাণ খুলে ভালোবাসবে, আর যদি ওই সখী চলে আসে, তাহলে আমি ওই প্যান খুলে ভালোবাসবো। বন্ধু কি হচ্ছে? ওই প্রাণ প্রাণ পাগলের মতন কথা বলবে না। না, ওই প্রাণ প্রাণ খুলে ভালোবাসবো। হ্যাঁ প্রাণ খুলে, হ্যাঁ। প্যান খুলে নয়। হ্যাঁ, না হলে তো সালা আমার প্লাস্টিক ডাউন হয়ে যাবে। বন্ধু হ্যাঁ বলছি অনেক দূর চলে এসেছি তো। হ্যাঁ, হ্যাঁ, আর একটুকু ভালো লাগছে না। যতক্ষণ ওই কন্যাটিকে দেখছি না আমি, ততক্ষণ ভালো লাগছে না। মানে তুমি কিছু গান জানো? গান? হ্যাঁ আমি আবার গান মোটামুটি জানি। মোটামুটি। হ্যাঁ আচ্ছা বলো তো তো বন্ধু। ওইটুকুই শোনাও আমাকে, ওটা একটু ভালো করে শোনাও।
গান বন্ধু কি রকম গান শুনবে? গান তো অনেক প্রকারের হয়। অনেক গান তো আমি শুনি, অনেক গান তো গাই, কিন্তু তোমার মুখ থেকে আমি ভালো গান শুনতে চাই। ভালো? হ্যাঁ। কি রকম ভালো বন্ধু? রবীন্দ্রসঙ্গীত জানো? হ্যাঁ, ওগুলাতে তো আমি চ্যাম্পিয়ন আছি। জানি জানি বন্ধু। শোনাও। তাহলে আমি বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের গান। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। আরে একলা চলতে ভয় করলে দুটা বিড়ির মুঠা লাও, সবাই সঙ্গে চলো রে। বন্ধু, বিড়ির মুঠা কি করবে? তুমি জানো না বন্ধু, কি? এখনকার ছেলে পেলে বিড়ি সিগারেট খুব খায়। যদি বন্ধু বান্ধবের সঙ্গে কেউ না যায়, বলে চলো সিগারেট খেলাবো, তাহলে সবাই যাবে। আচ্ছা, এদিকে এসো। তোমার মাথায় অনেক বুদ্ধি। বুদ্ধি মানে আমার বুদ্ধির জন্য তো মোদী সরকার আমার পিছনে বোরকা হাসুয়ালিয়ে দৌড়াচ্ছে। মোদী সরকার আসছে তোমার কাছে? হ্যাঁ বাপরে, আমার বুদ্ধিটা নিবেছে তার জন্য। কোথায় চা চলে এসেছিল? চা চলে এসেছিল, দিয়ে বলছি আমি এখন বিজি আছি। মাল লাগেছিলে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এদিকে এসো। বলো বন্ধু। ওটাও গান চলবে না? ভালো গান জানো কিছু? ভালো? হ্যাঁ জানি। আচ্ছা শোনাও, ভালো গান শোনাও। বন্ধু একটা কথা বলবো, মায়ের গান তো সবাই শুনে, মাকে ভালোবাসে, মায়ের গান বলি। বেশ বন্ধু, শুনো তাহলে। আমি এখন মায়ের গান শুনতে চাইনি, শোনাও। শুনবে? শোনাও। হ্যাঁ মা, ও মা, কোথায় গেলি গে বুড়িয়ার বেটি? এই মাকে ডাকছি, মায়ের গান মনে করছি যে। ফের বুড়িয়ার বেটি বলছিস? ওটা মাকে ভালোবাসে বললে যায়। হে তাহলে আচ্ছা শোনাও। বেলুন বেলুন মাগে, বেলুন বেলুন, লাল বেলুন বাবার হল। এই অত ছাড়া চুপ কর। এগুলো গান হলো নাকি? এটা শুনবে না? মায়ের গান গাইছো গাইছো, আবার বাবার কেন? হ্যাঁ আরেকটা গান আছে মনে। কি? বলছি তাহলে বন্ধু, শোনাও শোনাও শোনাও, তাড়াতাড়ি শোনাও। 12 দিনের শিশু সনে গো, ও তাই মা দেবে দিবে বিহা গো, শুনুন তাই মা। ওই 12 দিনের শিশুর সঙ্গে বিয়ে হয়? হয় না? গানটা কে গেয়েছিল? ও এটা কমলার বনবাস। কমলার বনবাস? আরেকটা আছে 7 ভাই চম্পা, ওটা গাইবো নাকি? গাইবে? শোনো বন্ধু, আমার দ্বারা হবে না, তুমি গাইলে চলো, নাহলে আমি চললাম। আমি গাইবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধু, বলো বন্ধু। জানো বন্ধু, বলো। আমি যে তোমায় ভীষণ ভালোবাসি, আমিও। জানো? বলো। তাই ভালোবাসা নিয়ে একটি গান, সেই গানের ছন্দে ছুটে যাবো এই দিঘির সরোবরে। বেশ বন্ধু। ওই আমরা বন্ধু দুজন, হ্যাঁ বন্ধু। শুধু দুজনে জীবনের সুখী এসো না বলি দুজনে।
জ্বালিয়ে দেব। এসো ঈশ্বর, না জানি তোমার কাছে কি অপরাধ করেছিলাম ঠাকুর। নিত্যদিন শুভ স্নান সেরে দিয়ে তবু জন্য পুষ্পাঞ্জলি দিয়ে কত বড় অপরাধ করেছি ঈশ্বর। কেননা সকলে যখন আমায় বন্ধানারী বলে উপহাস করে এই বুকে বড় আঘাত হয়, কার মনে ইচ্ছে থাকে না যে তার একটি সন্তান হবে, সন্ততি হবে, মা বলে ডাক দিলেই এই কার্বিত হৃদয় জড়িয়ে তুলবে। কিন্তু না ঠাকুর, না, শতবার ডাকলেও তুমি আমার ডাকে সাড়া দিয়ে আমার গর্ভে সন্তান তুলে দিলে না। না জানি আমার দুঃখের সময় তোমাদের হাসি পেলে কত ভালো লাগে। একদিনে সকলকে কাঁদতে হবে। তবে শুনেছি নিশি ও প্রভাতে আমায় কি স্বপ্ন দিতে জানিয়ে গেল, ওরে সুশীলা, নিশ্চিন্তে না শুয়ে থাকলে তুমি ছুটে যাও সেই সরোবরের তীরে, গেলে স্বামী সোহাগিনী হবে এবং পুত্রের জননী। তুমি এইমাত্র দাসীকে রেখে দিয়ে ছুটে যাবো সেই সরোবরের তীরে। কোথায় দাসী? ওমা দাসী, ছুটে এসো। ষোলো বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম।
আমি যে ফল বালি, আমি যে ফল বালি, খেলিবি আমার পাকা পাকা ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, খেলিবি আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া। প্রণাম রানীমা। ওগো রানীমা, সুখী থেকো। তবে এতক্ষণ থেকে তুমি কোথায় ছিলে? ও রানীমা বলো না, রাজবাড়িতে এত কাজ, কাজ শেষ করতে করতে পুরো টাইম শেষ হয়ে যায়। কি শেষ হয়ে যায়? টাইম, সময় থাকে না গো। সময়, টাইম, এগুলো কি ভাষা? আমি তো বুঝতে পারি না। এখন মডেল যুগ তো, তাই। ও, তবে শোনো, বলো রানীমা। আমার মনে বড় আনন্দ হয়েছে। আনন্দ? হ্যাঁ, কি এমন আনন্দ হয়েছে গো? তুমি বলে বুঝাতে পারবো না দাসী। তবে একটু বলো না, আমি বুঝি। যে মনের আশা আকাঙ্ক্ষা আমি হারিয়ে দিয়েছিলাম, প্রভাতকালে একটি নতুন করে প্রদীপ জ্বলেছে। কি জানো, কি রানীমা? এতদিনে আশা আমার পূর্ণ হতে চলেছে। সত্যি? হ্যাঁ কি এমন আশা রয়েছে তোমার? হ্যাঁ, তোমাকে নাইবা বললাম, পরে বলে দেব। যাও, সরোবরে তীরে স্নান করতে যাবো, কলসখানা নিয়ে এসো। বেশ রানীমা, তাই হবে। তাড়াতাড়ি যাও মা। একটু অপেক্ষা করো রানীমা। আর তোমায় একটি কথা বলে যাচ্ছি, কোনো নারীকে একাকিনী বাড়িতে ভালো লাগে না, কেন না তার স্বামী দেবতা যদি তাকে ছেড়ে চলে যায়, মনের দুঃখ স্বামী দেবতা ছাড়া কাউকে বলা যায় না। তাই আজ আমার অনেক মনে দুঃখ, আমি তোমায় সকল প্রকাশ্য করে বলবো, যা যন্ত্রণা, যা বেদনা আমার। ছুটে এসো মা। বলো রানীমা। এত আস্তে করে চলতে গেলে তোমার ট্রেনটা ছুটে যাবে। তবে সব নিয়ে চলে এসেছি রানীমা। এসেছো? হ্যাঁ। চলো, মনের আনন্দে গানের ছন্দে চলে যাবো সেই সরোবরে তীরে। তাই চলো রানীমা। দাও। ওরে কাখতে কলসি লইয়া ওরে নদী তীরে যাই চো
গো রসিয়া রিয়া সিরি পানি ছয়া না ভাই কত না গো রসিয়া ওই দেখো, কত সুন্দর কবি কবির রাগ দিচ্ছে সেই রাগে এই মনখানা যেন জড়িয়ে উঠছে। চলো না অতি শীঘ্রই আমরা চলে আসি সরোবরের তীরে। দাসী, বলো রানীমা। না জানি সরোবরের তীরে যাওয়ার আগে আগে কেন যে তোমার রাজামশাইয়ের কথা মনে পড়ছে। সত্যি? হ্যাঁ, বারবার দৃষ্টি যেন তার দিকে আকর্ষণ করছে। বলে দেব? বলো রানীমা, তবে শুনি। শুনবে? অবশ্যই। বলো রানীমা। আরে এই ঠান্ডা বাতাসে যেন এই মুখখানা জুড়িয়ে উঠছে। তুমি সর্বব্রে তোমার স্নান সেরে নাও। বেশ, তাই করি রানীমা। করো। হয়েছে রানীমা, হয়ে গেছে। এবার তোমাকে স্নান করিয়ে দিই। আমাকে স্নান করিয়ে দেবে? হ্যাঁ রানীমা। হাসালে দাসী, ঈশ্বর দুইখানা নয়ন দিয়েছে, এত বড় দেহ দিয়েছে, আমি কি নিজে স্নান করতে পারবো না? না গো রানীমা, পারবো, আমি পারবো। তবে তোমাকে সেবা করাই তো আমার ধর্ম। কে জানি তুমি আমার সেবা করো, তবে তুমি কি আমাকে স্নান করিয়ে দিবে? না, তা হয় না। নিজের কর্ম নিজেকেই করে নিতে হয়, বুঝলে? বেশ রানীমা। এই তো বন্ধু, দেখো না কি রূপ তার, কি সুন্দর করে যেন জল ভরে নেমেছে। তাই তোমার মন প্রাণ কি বলে জানো? চলো। জল ভরো সুন্দরী ও কন্যা জলে নাদা ওঠে, হাসি মুখে কগো কথা
জল ঘন সুন্দরী তোমরা যমনে না ওঠে হাসি মুখে কথা সঙ্গে নাই মরকে হাসি মুখে কথা সঙ্গে নাই মরকে জল ঘরে দিলাম তোমার সরবরে তোমার সাথে কথা হইতে মনে ব্যথা লাগে তোমার সাথে কথা হইতে মনে ব্যথা লাগে শোনো, কি তোমার সঙ্গে কথা বলতে কেন মনে ব্যথা লাগে জানো? কেন তোমায় দেখে কি মনে হয় জানো? কি মনে হয় তোমায় দেখে মনে হয় তুমি শিশু সন্তান। তোমার নাক থেকে দুধের গন্ধ যায়নি, কি বলি জানো? কি বলো মায়েরই সন্তান মায়ের কোলে ফিরে যায়। চুপ করে সুন্দরী সত্যই বলছি। আর আমার মন প্রাণ কি বলে জানো কি? গোলাপ ফুলের মতো দেখি তোমার মুখখানি, রূপ দেখিয়া হইলাম পাগল এই না ঘাটে আমি, রূপ দেখিয়া হইলাম পাগল এই না ঘাটে আমি। ও! আর ছোট মুখী মন কথা বলা মনে, লজ্জা শরমে আছি কিবা নাই গো তোমার। লজ্জা লজ্জা শরমে আছি কিবা নাই গো তোমার। এই শোনো, তোমার লজ্জা শরম বলে কিছু আছে? লজ্জা তোমায় দেখে কি মনে হয় জানো? কি তোমায় দেখে মনে হয় তুমি এখনো তোমার মায়ের দুধ পান করছো। মায়ের সন্তান মায়ের কোলে গিয়ে দুধ পান চুপ করছে। করে সুন্দরী, যা স্বপ্ন আমি দেখেছি ওই স্বপ্ন আমার সত্যি হতে চলেছে। কে দিয়েছে স্বপ্ন? স্বপ্ন দেখেছি আমি এই দুই নয়নে যদি ছুটে আসি আমি এদিকে সরোবরে, পাবো আমি সুন্দরী লোক, তার সঙ্গে পাবো আমি ওই প্রেমালিঙ্গ। চুপ করো। কি বললে তুমি? হ্যাঁ আমি তোমায় স্বপ্ন দিয়েছি? হ্যাঁ তুমি আমায় স্বপ্ন দিয়েছো। এই তোমার মনের ভুল ধারণা। কোনো মানবকে স্বপ্ন দিতে পারে না। মনে হচ্ছে তুমি রাত পুত্র, কিন্তু তোমায় দেখে কি মনে হয় জানো? কি? উপরটা সুন্দর হলেও তোমার ভেতরটা চন্ডাল। চুপ করে সুন্দরী, হ্যাঁ, জানো আমার এই মন প্রাণ কি বলে জানো? ওই তোমার রূপে যেন পাগল হয়ে আমার এই মন প্রাণ চাই ও আমি তোমায় বিবাহ করে নিয়ে যাই আমার ওই ঘরে। কোথায় তোমার ঘর, তোমার কোথায় তোমার বাড়ি, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নামে তোমার মাতা পিতা, কি নাম তোমার। পালিয়ে যাবে না, এসো। আবার বাড়ি কোথায় সেই কথা তুমি জানতে চাও? বলো তবে স্মরণ করো কি? চম্পকি নগরে পিতা চন্দ্রধর, নিজের নামটি হয় লঙ্কায় দিলাম পরিচয়, নিজের নামটি হয় লঙ্কায় দিলাম পরিচয়। সব পালিয়ে যাবে কোথায়? সব
পিতা আমার ছত্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্র আমি শ্রীমান দুর্লভ লক্ষিন্দর। দাসী, শিশু সন্তান, কাকে কি বলতে হয় সে অবুঝ, এখনো আমায় চিনতে পারেনি। চিনলেই আমায় বুকে ধরবে অবশ্যই। শোনো সুন্দরী, শোনো, আর তুমি বিলম্ব করো না, এসো আমার কাছে এসো, কাছে এসে পাশে বসে আমায় দাও তুমি প্রেম আলিঙ্গন। নিঃশব্দ হয়ে কথা বলো। আমি তোমার সম্পর্কে কি জানলো? কে? জানলেই তুমি অবাক হবে, আর ওই তোমার উঁচু মাথা নিচু হয়ে যাবে। আচ্ছা বলো, আমার সম্পর্কে কে তুমি? আমি তোমার মামিমা হয়ে ভাগ্নে ঠাকুর। মামিমা? হ্যাঁ। হাসালে সুন্দরী, তুমি আমায় হাসালে। তুমি আমায় মামিমা? হ্যাঁ। আমার যে বিশ্বাস হয় না, যদি তুমি আমার মামিমা হতে, কেন আমার স্বপ্নতে এসেছিলে? এসো কুমার, এসো, এই দিঘি সরোবরে এসো, তুমি পাবে সুন্দরী লাভ, তার সঙ্গে পাবে তুমি প্রেম আলিঙ্গন। তবে আমি কখনো বিশ্বাস করতে পারি না তোমার ওই মুখের বাড়ি, তুমি আমার কাছ থেকে পালিয়ে যাওয়ার সঙ্গে কথা। শোনো, কিন্তু আমি তোমায় পালিয়ে যেতে তুমি দেব না। রাজপুত্র হতে পারো, কিন্তু তোমায় দেখে মনে হয় তুমি আজ কি সেজেছে জানো? এই পাগলা কুকুর। হ্যাঁ, আমি পাগল কুকুর হয়েছি তোমার জন্য সুন্দরী। আজ পাগল কুকুর হয়ে ওই তোমার নরম দেহে আমার এই বিষাক্ততা, আমার মনে হয় কি তোমায় আমি ওই তোমার নরম গালে বসছি। তোমার মুখমণ্ডল দর্শন করে মনে হয় তোমার মুখে আমি থুতু ফেলে দিই। সুন্দরী, আর তুমি বিলম্ব করো না। কেন কেন তুমি এমন করে কথা বলছো? হ্যাঁ, একটু ভালোবেসে আদর করে আমায় তুমি আমার কাছে এসে আমার পাশে বসে তুমি আমায় দাও প্রেম আলিঙ্গন। আমার কাছে এসে পাশে বসে দাও হে আলিঙ্গন। ওই আমার কাছে এসে পাশে বসে দাও হে আলিঙ্গন। তুমি দূরে হয়ে যাও ওরে ভাবে আসি শোনা। আর দূরে সরো ওরে ভাবে দূরে সরো না। পালিয়ে যাবে কোথায়? আর দূরে সরো না রে ভাবে দূরে সরো না। কি বললে? আমি দূরে সরবো? তুমি দূরে হয়ে যাও ওরে ভাবলে কাছে শোনা। দাও হে আলিঙ্গন শীতল করো আর দাও হে আলিঙ্গন
আকার ইঙ্গিতে বলছি। বলো। সীতাকে হরণ করিল নগর রাবণ। সীতাকে হরণ করিল নগর রাবণ। সীতাকে হরণ করেছিল সেই লঙ্কা রাবণ। তার বাপে কি হয়েছিল জানো? কি? স্বয়ং পবন পুত্র হনুমান তার স্বর্ণলঙ্কা পুড়িয়ে ভস্য করেছিল। তেমন করি ওরে ভাগ্নি তুমি ভস্য হবে। আরে এসো এসো ওহে সুন্দরী দেহ আলিঙ্গন। ওইটা আলিঙ্গন দিয়ে সুন্দরী শীতল করমন। ওইটা শকুনির অভিশাপে গরু মরে না। রানীর সঙ্গে ভালোবাসিল কপুরের নানা। ওই! কেন ভুলে যাচ্ছে তুমি? শকুনের অভিশাপে কখনো গরু মরে না। মামির সঙ্গে স্বয়ং ভালোবাসিল ওই গোকুলের কানয় স্বয়ং কৃষ্ণ ভগবান। সেই জানি তারা মনে ভাবতে ছিল, কিন্তু তারা কোন প্রেম করেছিল জানো? কোন প্রেম? বাৎসল্য প্রেম, যাকে বলা হয় নিষ্কাম প্রেম। আমি দেবো তোমায় প্রেম, তবে কোন প্রেম জানো? কোন প্রেম? আমি দেবো তোমায় মাতৃ প্রেম। না, আমি চাই না মাতৃপ্রেম। আমি শুধু চাই আমি তোমার কাছ থেকে ওই প্রেম আলিঙ্গন। হস্তে ধরি পায়ে ধরি মিনতি আমার। যখন পাশে মামা ছিল তখন ছিলে মামি। আর এখন পাশে মামা নেই, তুমি আমার। যখন পাশে মামা ছিল তখন ছিলে মামি, এখন তোমার পাশে কেউ নেই। আমি তোমার স্বামী। তুমি যদি আমার ভাগ্যটা হতে কি করতে কি করতাম জানো? কি? রাস্তায় কি চলিয়ে দাও। চর মারবে আমায়? সেই চর না মেরে আমায় একটু ভালোবাসো। আমিও তোমায় ভালোবেসে নিয়ে যাবো আমার ওই নিজ রাজ্যে। আমি তোমায় সুখে রাখবো রাজরানী করে সুন্দরী। এবার জানো আমি তোমায় কি করব? তুমি যদি নিজে ইচ্ছে প্রেম না দাও, এবার আমি তোমায় কি করবো জানো? ওই না ধরি পোষা নিরঞ্জন ছিড়িব যে আমি। এটা ধরি পোষা কুণ্ডল ভাঙিব যে আমি। এটা ধরি পোষা লাল মালা ছিড়িব যে আমি। শীতল গরম ধরিব কাঠের কলস ভাঙিব যে আমি। ওই না ধরিব কাঠের কলস ভাঙিব যে আমি। এসো দাও, তুমি আমার কলস খেলে দাও। দাও। এসো এসো সুন্দরী এসো। কলসখানা নিতে গেলে তোমায় আমি দিতে হবে প্রেমালিঙ্গন। যদি না দাও কলসখানাকে আমি
এই সাগর তীরে ভেঙে ফেলল। পালিয়ে যাবে কোথায় সুন্দরী? যতক্ষণ আমি তোমার কাছে গালি গালি ছিল ততক্ষণ